মাই থিঙ্কের পক্ষ থেকে সবাইকে সালাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আছে আপনাদের জন্য চিকেন চপ। এই চিকেন চপ করার জন্য এখানে আমি নিয়েছি চিকেন সিদ্ধ করা। চিকেনটাকে সিদ্ধ করার পর এটাকে আমি ছোট ছোট করে চিড়ে চিড়ে নিয়েছি। এখানে আছে 3 কাপ চিকেন। আর নিয়েছি আমি এখানে আলু, গোল আলু সিদ্ধ করা হাফ কেজি পরিমাণ, আর লবণ তো থাকবেই। আর এখানে আছে পেঁয়াজ কুচি 1 কাপ, ধনেপাতা কুচি 1 কাপ, আর আছে কাঁচামরিচ কুচি প্রায় 10টি। আর এখানে হচ্ছে ব্রেড ক্রাম্ব, এটা পরিমাণ মতো নিতে হবে। আর নিয়েছি আমি ডিম, এখানে 1টি ডিম নিয়েছি, তবে 1টি ডিমে হবে না, আরও লাগবে। আমি 1টি ডিম দিয়ে এখন করব, বাকি যেটা থাকবে সেটা আমি ফ্রিজে রেখে দেব। আর লবণ তো থাকবেই। আর এখানে হচ্ছে ধনেপাতা জিরে পাউডার 1 চা চামচ, আর এলাচি আর দারচিনি আছে পাউডার হাফ চা চামচ, আর আছে গোলমরিচের পাউডার 1 চিমটি, আর আছে জয়ত্রী পাউডার 1 চিমটি, জয়ফল পাউডার 1 চিমটি, আর আছে শাহি জিরা হাফ চা চামচ। এই সবগুলো জিনিস আমি একসাথে মেখে চপ বানিয়ে নেব, ছোট ছোট চপ বানিয়ে নেব। সবগুলি একসাথে মেখে নেব। পরিমাণ মতো লবণও দিতে হবে। শুধু ব্রেড ক্রাম্ব আর ডিমটা রয়ে গেল। এই সব এখন আমি একসাথে মেখে নেব, মেখে ছোট ছোট চপের আকার বানিয়ে নেব। হয়ে গেছে চপগুলো তৈরি, চিকেন দিয়ে তৈরি। এখানে অনেকগুলো চপ হয়েছে, আমি সবগুলো এখন ভেজে নিব না। আমি কিছু চপ রেখে দিব ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দেব আমি বক্স ভরে। যখন আমার প্রয়োজন তখন আমি ভেজে নেব। এখন আমি 5-6টি পরিমাণে ভেজে নেব। এখন আমার 5-6টি পরিমাণই প্রয়োজন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব দিবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। এখানে আছে 6টি। এই 6টি আমি এখন ডিম দিয়ে, যে ফেটানো ডিমটা আছে সেটা দিয়ে আর ব্রেড ক্রাম্ব দিয়ে ডুবো তেলে ভেজে নিব। চুলায় আমি তেল আগেই দিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এটাকে আমি ডিমের মধ্যে চুবিয়ে নেব। এরপর ব্রেড ক্রাম্বে মেখে নেব। সুন্দর করে মেখে নিতে হবে ব্রেড ক্রাম্ব দিয়ে। এটা আপনি ডিমের পরিবর্তে দিয়ে করা যায়, বেসন দিয়ে করা যায়, ময়দা দিয়ে করা যায়। পাতলা করে নিতে হবে। যদি আপনি বেসন বা ময়দা দিয়ে করেন ডিমের পরিবর্তে, সেক্ষেত্রে আপনি ময়দা বা বেসনটাকে খুবই পাতলা করে ভাজবেন, গুলে নেবেন। অনেক সময় দেখা যায় বাসায় আমাদের অনেক কিছুই থাকে না, কিন্তু এমন একটা জিনিস তৈরি করছি যেটা তৈরি করার জন্য আমার একটা কিছু প্রয়োজন হয়, যেমন ডিম প্রয়োজন হয় বা অনেক সময় মাংস প্রয়োজন হয়। সেজন্য কি করতে হয়, আমি আমার ওই জিনিসটা ছাড়া অন্য যে জিনিসটা আছে সেটা দিয়ে আমি ওই জিনিসটাকে কিভাবে তৈরি করতে পারি সেই জিনিসটা একটু মাথায় রাখলে আমাদের আর সমস্যা হয় না। আশা করি বাসায় সবাই ট্রাই করবেন। হয়ে গেছে সবগুলো মাখানো। এবার এটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ডুবো তেলে ভেজে নিব। তেলটাও গরম হয়ে গেছে।
হয়ে গেছে চিকেন চপটা ভাজা। আশা করি সবাই করবেন বাসায়। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এটি মুখ বন্ধ করার পরে একটু বক্সে রাখবো, যেই বক্সটার মুখ বন্ধ করা যায় সেরকম একটু বক্সে রেখে ভালো মতো বেগ দিয়ে, পলিথিন বেগ দিয়ে মুড়িয়ে রাখবো। তবে অনেক দিন রাখা যাবে না, বেশি হলে 1 দিন বা 2 দিন। তারপরে এটাকে ভেজে নিতে হবে। আপনি যখন ভাজবেনটা তখন এটাকে বের করে কিছুক্ষণ সময় রেখে দিতে হবে, যাতে ভিতরের যে বরফটা জমে যাবে সেই বরফটা যাতে সম্পূর্ণ বের হয়ে যায়। তারপরে এটাকে ভেজে নিতে হবে। নিজে হাসি খুশি ভালো থাকবেন, অন্যজনকে হাসি খুশি ভালো রাখার চেষ্টা করবেন। আশা করি সবসময় মাই থিঙ্কের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।